হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু বাট পাগলা চ্যানেল। চলে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি এগ ফুড তৈরি করে দেখাবো এবং সেটা প্রোভাইড করে দেখাবো কেমন হয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই হচ্ছে এগ বন্ধুরা, এর সঙ্গে আমি দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, এগটাকে ভেঙে নেওয়া যাক। এই যে এই সেলগুলো ওপরের যে খোলাগুলো আছে এগুলো ফেলবেন না বন্ধুরা, এইগুলো পরে ওদের গুঁড়ো করে দিলে ওরা খেয়ে নেবে। এটা ক্যালসিয়ামের খুব ভালো সোর্স পাখিদের। তো বন্ধুরা, এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এরকমভাবে ছাড়িয়ে নেবেন। হয়ে গেল। এবার এটাকে এরকমভাবে স্ম্যাশ করে নিতে হবে। এরকমভাবে স্ম্যাশ করে নেবেন। এই এগ বন্ধুরা, এই অবস্থা। দূর থেকে যাচ্ছে বিস্কুট, এগুলো গুঁড়ো করে এর সঙ্গে দিতে হবে। এই দিলাম, এই তো বিস্কুটগুলো দিলে আর গন্ধ লাগে। এই দিলাম, বিস্কুটটা গুঁড়ো করে দিয়ে দেবো। এবার এটা একটু দিয়ে নিতে হবে। চলুন বন্ধুরা, আমি পাখিদের দিচ্ছি, দিয়ে প্রোভাইড করে আপনাদের কেমন খায় দেখাবো। দেখুন বন্ধুরা, আমি রেডি করে ফেলেছি এই এগ ফুডটা। আমি প্রত্যেকের খাঁচায় দিয়ে দেবো, কেমনভাবে খাচ্ছে আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, এগ ফুডটা প্রোভাইড করা যাক।